liquid, and then gaseous, gas carburizing. Then we have also discussed the nitriding, how to add nitrogen at the surface and attain greater hardenability at that associated area. Now we'll cover another one, that is cyaniding, and carbon nitriding. Okay, so cyaniding is you are going to add cyanide with mixture with oxygen, so that there is in cyanide there is carbon and nitrogen both, so it is very close or very similar to carburizing. Okay, so a salt bath having low in carbon and high in hydrogen is used. Okay, so heating temperature is 760 to 875 degrees Celsius, and the exposure is for shorter time. That means you have a very thin layer of surface added over the previous steel. Okay, so that it usually contains 0.5 to 0.8% carbon and 0.5% nitrogen. So what happens if you are going to add sodium cyanide, suppose, that is going to react with the carbon oxygen, and sodium cyanate is derived. This sodium cyanate then breaks up into a carbon atom and the nitrogen atom, which is actually going to add over your surface. Okay, so the bath contains 30% of sodium cyanide, 40% of sodium carbonate, and 30% of sodium chloride. So you are going to make a 100% solution having this ratio, and you are going to expose your steel or your job piece on that area, on that bath. Okay, so the free carbon and nitrogen is going to be added on the surface. Okay, then comes carbon nitriding. Carbon nitriding is what you need to do is to take away the water in associated. So it is also known as dry cyaniding. So cyaniding and carbon nitriding is almost the same, but it is dry cyaniding. Okay, there will be no water involved in it. So it is also known as dry cyaniding, gas cyaniding, microcarburizing, or nicarbon or carbonate. All these are the same. Okay, carbon nitriding is a modification of gas carburizing. So there will be, if there is gas, that means there will be no liquid thing involved in that. So addition of anhydrous ammonia gas. So anhydrous means without any water. Okay, that means dry. Anhydrous means dry. So ammonia, which is dry, it is added to the surface and causes both carbon and nitrogen to be absorbed by the surface. Okay, so the composition, so typical composition is 15% anhydrous ammonia, 5% natural gas, and 80% carrier gas. Carrier gas is nitrogen, hydrogen, and carbon monoxide mixture. The temperature is 650 to 885, and depth actually exceeds 0.02 inch. Okay, this is the other two that we were telling, that without changing the composition, there are two types of surface hardening. One is flame hardening, another one is induction hardening. So how the flame hardening is done, it is shown in the figure. So you are going to actually giving a flame with the help of gases. Can you see my cursor? So here is your gases, okay, and your flame is here, and this is the area where you have to harden the
surface. So you are going to give the flames at that particular area, or and it has to be actually cooled down very quickly, so that this flame, with the flame you are going to increase the temperature. Okay, you are going to heat it up. So when the heating is done to austenitic regions, automatically it's going to be increasing in carbon, and then you are going to quench it very quickly so that it can go, it can form martensite, right? So what is written here? Flame hardening, flame of induction hardening are processes in which surface of steel is heated very rapidly to high temperatures, okay, by direct application of an oxy gas flame or by induction heating. Okay, then cooled rapidly with the water on the surface. So this creates a case of martensite on the surface. Okay, so the carbon content is 0.3 to 0.6% carbon is needed for this type of hardening. No change in chemical composition. So the একটা designated area থাকবে, সেই designated area-র মধ্যে তোমার flame দেওয়া হবে, flame দিলে যে ওই এলাকার temperature বাড়বে, temperature বাড়ার পরে very quickly এটাকে water এর through-তে you have to quench it, তার মানে temperature তোমাকে down করাতে হবে, so down করালে ওই area টুকুতে martensite-এর একটা case তৈরি হবে, and that will be called that process is called flame hardening. Okay, so induction hardening to ki hobe ekhane bistarito likhte cheyechhilam likhi nei na picture diye bojhano jabe somoshya nei. So this is your job piece. So induction hardening ki, induction hardening hoche your electricity will go through a coil and that will actually create a temperature region. Okay, so a coil er modhe diye jokhon current flow hobe tokhon eta ei area tuke heat up kore felbe. Okay, so heat korar pore niche pani rakha ache, so very quickly it will be quenched. Okay, so same jinish, flame hardening and induction hardening are almost the same. Tara dutai ki kore, the designated area ta ke heat kore, হিট করে এটাকে অস্টেনিটিক রিজিয়নে নিয়ে যায়, দেন এটাকে খুব র্যাপিডলি কুল করতে হয়, জাস্ট এই হিট করার সিস্টেমটা ডিফারেন্ট। সো এক জায়গায় হচ্ছে সরাসরি ইন্ডাকশনের সরাসরি ফ্লেম অ্যাড করে, আরেকটাতে হচ্ছে ইন্ডাকশনের মাধ্যমে হিট করে, এই দুটো বেতে। সো আমাদের এই চ্যাপ্টারের মধ্যে সো উই হ্যাভ ডিসকাসড অল টাইপস অফ surface hardening. The first one is carburizing. Carburizing টা কি ছিল? Carburizing এর তিনটা ওয়ে ছিল, one is pack, another one is liquid, and the last one is gas. Gas carburizing. Carburizing কি করে? Carburizing কার্বনের content বাড়িয়ে দেয়, কার্বনের content বাড়িয়ে দিলে সেটা automatically hard হয় surface এর মধ্যে. Nitriding is adding nitrogen in the surface. Cyaniding and carbonitriding বললাম যে cyanide এর একটা bath তৈরি হয়, সেই bath-এর মধ্যে এটাকে submerge করা হয়, then সেখান থেকে এটাকে তুলে আবার ইয়ে করা হয়, তুললে সেখানে তোমার কার্বন অ্যাড হবে, নাইট্রোজেন অ্যাড হবে. কার্বনাইট্রেডিং কি? কার্বনাইট্রেডিং ইজ কার্বোরাইজিং এর ড্রাই ফর্মটা, আর গ্যাস কার্বোরাইজিং যদি তোমার গ্যাসের মধ্যে কার্বন এবং নাইট্রোজেন দেওয়া হয়, একটা কি ছিল জানি, কার্বনাইট্রেটিং কি ছিল, রাইট, ড্রাই, রাইট. সো একটা গ্যাস মিক্সচারের মধ্যে অ্যামোনিয়া, ন্যাচারাল গ্যাস আর এয়ার গ্যাস, এই তিনটার মিক্সচারের মধ্যে যখন ইয়ে করা হবে,
এক্সপোজ করা হবে আমার জবটা, তখন কার্বন এবং নাইট্রোজেন সারফেস দ্বারা অ্যাবজর্বড হবে। সো এভাবে কার্বোনাইট্রেটিং মাধ্যমে সারফেস হার্ডেন করা হয়। দেন দ্য লাস্ট ওয়ান ওয়াজ ফ্লেম হার্ডেনিং অ্যান্ড ইন্ডাকশন হার্ডেনিং। ফ্লেম হার্ডেনিং কি, ফ্লেমের মাধ্যমে এরিয়াটাকে হিট করা হবে, দেন ওয়াটার দিয়ে খুব কুইকলি র্যাপিডলি কুল করা হবে, সেই র্যাপিড কুলের কারণে সেখানে মার্টেনসাইট তৈরি হবে। ওকে, আর ইন্ডাকশন হার্ডেনিং কি, সেই একই ওয়ে হিট করা হবে এবং খুব র্যাপিডলি কুল করা হবে। জাস্ট হিট করার সিস্টেমটা হচ্ছে কারেন্ট ফ্লোর মাঝখানে কয়েলের মধ্যে দিয়ে যখন কারেন্ট ফ্লো হবে তার মাঝখানে জব পিসটাকে ধরে রাখতে হবে, সো দ্যাট ইট ক্যান হিট ইট আপ। ওকে, ইজ দেয়ার এনি কোশ্চেন ইন দিস চ্যাপ্টার? যদি কোশ্চেন না থাকে দেন উইল মুভ টু দি নেক্সট চ্যাপ্টার। ওকে, সো অ্যাজ ফার উই হ্যাভ কভার্ড ইজ দ্যাট উই রাইট নাও নো, আর ইউ উইথ মি? ফার্স্ট অফ অল ইয়েস, ঘুমায় গেছে তো মনে হচ্ছে, যে ইয়েস স্যার বললো না স্যার, ইয়েস স্যার না স্যার, নেটের প্রবলেম তো আওয়াজ ধীরে আসতেছে। ওকে, সো হচ্ছে এতক্ষণ আমরা যা পড়লাম সেটা হচ্ছে বিভিন্ন টাইপের স্টিল, বিভিন্ন টাইপের কাস্ট আয়রন, কত পার্সেন্ট কার্বন থাকলে একটা ম্যাটেরিয়ালকে কি বলা হবে, সেটা কোন রিজিওনে কিরকম বিহেভ করে, এই সবগুলোই ছিল আমার ক্লাসিফিকেশন। এবং এটা কিভাবে করা হয়, কি কি হতে পারে, ঠিক আছে? সো আলটিমেটলি দিস স্টিল নিডস টু বি প্রডিউসড, রাইট? সো আমরা এখন আসবো এই প্রোডাকশন প্রসেসটা কিভাবে হয়, কিভাবে আমরা অ্যাকচুয়ালি স্টিলটা পাই। স্যার এটা কি চ্যাপ্টার 9? এটা চ্যাপ্টার তো আসলে চ্যাপ্টার নাই, এটা টপিক ওয়াইজ আগাচ্ছি। জি স্যার, তোমাদেরকে আগে মাইক্রোস্ট্রাকচার সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, যাতে করে তোমরা কত পার্সেন্ট কার্বনে কি হয়, অস্টেনেট নাকি মার্টেনসাইট না কি হয়,
না বায়োনাইট্রাইড কি হয় সেটা বের করব মানে আমরা স্টিলেরও ডিফারেন্ট ক্লাসিফিকেশন কার্বন কন্টেন্ট অনুযায়ী পড়ে ফেলছি এখন হচ্ছে আমরা ইন টোটালে প্র্যাকটিক্যালি কিভাবে স্টিল প্রোডিউসড হয় সেটা আমরা দেখব ওকে সো স্টিল প্রোডাকশন মিন্স হচ্ছে আমরা যে কেএসআরএম বিএসআরএম বিভিন্ন জায়গায় আসি না মানে স্টিল প্রোডাকশন হয় রড তৈরি হয় ওরা কিভাবে প্রসেসটা করে সেটা আমরা কিছুটা থিওরিটিক্যালি দেখব ওকে এখানে কিন্তু যে ইলেকট্রিক পার্ক আর্ক ফার্নেস এই সবগুলো জিনিসই আসবে ওয়ান বাই ওয়ান ওকে সো সো হোয়াট ইজ স্টিল অ্যাকচুয়ালি স্টিল হচ্ছে অ্যালয় অফ আয়রন অ্যান্ড কার্বন উইথ স্মল প্রপোর্শন অফ আদার এলিমেন্টস ওকে সো আয়রনের মধ্যে কার্বনের যে কন্টেন্ট সেটা নিয়ে তো আমরা এত এতদিন ডিসকাস করলাম রাইট আয়রনের মধ্যে কার্বনের কন্টেন্ট সেটা নিয়েই আমরা এতদিন ডিসকাস করলাম যে এটার মধ্যে কার্বন কন্টেন্ট অনুযায়ী আমরা বিভিন্ন ক্লাসিফিকেশন এবং বিভিন্ন এবং টেম্পারেচার অনুযায়ী বিভিন্ন রিজিয়ন আমরা ডিসকাস করেছি সো স্টিলটা কি স্টিল কিন্তু ওই যে আমরা যদি ইন টোটালে ওই ইয়েটা দেখি আমাদের যদি মনে থাকে যে আয়রন অ্যান্ড কার্বন ডায়াগ্রামটা তাহলে পরে কিন্তু আমরা দেখতে পাই যে একটা সার্টেন অ্যামাউন্টকে স্টিল বলা হয় কার্বন কন্টেন্ট এবং একটা সার্টের উপরে গেলে সেটাকে কাস্ট আয়রন বলা হয় ক্যান ইউ টেল মি দি এক্সাক্ট কার্বন কন্টেন্ট হাইয়েস্ট কার্বন কন্টেন্ট ইন আ স্টিল 2.1 আর কেউ কোনো কিছু বলবে আমার এই পর্যন্ত এটাকে আমি স্টিল বলি আর বাকি যা আছে সেটাকে আমি নর্মালি কাস্ট আয়রন বলি ওকে তবে স্টিলের মধ্যে রিজিওনের মধ্যে রেখে কার্বন কন্টেন্ট বাড়ানোর একটা ওয়ে আছে সেটা এই 2.2 কেও ক্রস করে যায় তবুও তাকে স্টিল বলা হয় তবে সেটা একটা স্পেশাল ফিচার বা স্পেশাল প্রসেসের মধ্যে দিয়ে যেয়ে তারপর করতে হয় ওকে সো ওটার দরকার নেই আমরা নর্মালের মধ্যে থাকি সো বেসিক্যালি উই আর গোয়িং টু অ্যাকচুয়ালি স্টাডি দি ডিফারেন্ট প্রোডাকশন প্রসেস অফ স্টিল সো আয়রন যখন নেওয়া হয় আয়রনের যে ওর নেওয়া হয় ওর মিন্স হচ্ছে আয়রনের যে র ম্যাটেরিয়াল আর কি এটা যে নেওয়া হয় সেটার মধ্যে অনেক টাইপের ইম্পিউরিটিস থাকে এর মধ্যে সিলিকন থাকতে পারে ম্যাঙ্গানিজ থাকতে পারে তারপরে ফসফরাস থাকতে পারে সেটার মধ্যে মলিবডেনাম থাকতে পারে সালফার থাকে তো বিভিন্ন রকমের ইম্পিউরিটিস থাকে তো আমার প্রোডাকশনের সময় কি করতে হয় এই ইম্পিউরিটিস গুলোকে সরিয়ে ফেলতে হয় সরিয়ে ফেলার পরে যতটুকু সম্ভব আমি পিওর আয়রন রাখি এবং তারপরে আমি কি করি তারপর আমি এটার মধ্যে যে কার্বন কন্টেন্ট আছে সেই কন্টেন্টটা আমার প্রয়োজন অনুযায়ী বাড়াই কিংবা কমাই ওকে সো কার্বন কন্টেন্টটা যখন আমি বাড়াবো তখন আমার এটা কি হবে হার্ড হার্ডনেস বাড়বে টাফনেস বাড়বে ওকে কিন্তু আবার এটা ব্রিটল হয়ে যাবে মানে বাড়ি দিলে ভেঙে যাবে সো আমার যদি বাসা বাড়ির রড তৈরি করতে হয় তাহলে পরে আবার আমার এত বেশি কার্বন কন্টেন্ট রাখা যাবে না আমাকে কি করতে হবে আমাকে এটাকে ডাকটাইল করতে হবে সো ডাকটাইল করতে গেলে কি করতে হবে আমার একটা ফেরাইট পারলাইটিক রিজিওনে আসতে হবে যাতে করে তাকে রডকে বাড়ি দিলে যেন সেটা লম্বা হয় প্লাস যদি কোনো ভূমিকম্প হয় ভূমিকম্প হলে কি হবে ভূমিকম্প হলে পরে একটা সার্কুলার ওয়েভ আসে তার মানে একটা রিপিটেটিভ লোড আমার এই বিমের উপরে পড়ে
কলামের উপর পড়তে থাকে তখন কি হয় তখন এটা কি হয় তখন এটা বেন্ড হয়ে যায় বেন্ড হলে সেই বেন্ডিংটাকে কাউন্টার ব্যালেন্স করার জন্য হোয়াট ইউ নিড টু ডু ইজ টু ইনক্রিজ দি লেন্থ অফ দি রডস সো ইউ নিড ইওর রডস টু বি ডাকটাইল ওকে এই কারণে আমরা কার্বন কন্টেন্টটা বাড়াই কমাই আমাদের স্টিলটা কি কাজে ইউজ হচ্ছে সেটার উপরে ওকে সো এইখানে যে ছবিটা আছে এই ছবিটা হচ্ছে একদম ফ্যাক্টরিতে তোমার যে আয়রনের যে স্ক্র্যাপ না হয় বা ইয়ে না হয় এরকমের স্কোয়ার বার তৈরি করা হয় ওকে পরবর্তীতে স্কোয়ার বারকে মোল্ড করে মেল্ট করে আমার ডিফারেন্ট ভাবে ডিফারেন্ট শেপ দিয়ে এটাকে ইয়ে করা হবে কি বলে ডিফারেন্ট শেপ দিয়ে আমাকে একটা স্টিল স্টিলের যে ফিনিশ প্রোডাক্ট সেই প্রোডাক্টের শেপে নিয়ে আসা হয় ওকে সো স্টিলের যদি ক্লাসিফিকেশন বলি তিনটা ক্লাসিফিকেশন আছে ওয়ান ইজ হাই অ্যালয় লো অ্যালয় অ্যান্ড প্লেন কার্বন হাই অ্যালয় মানে হচ্ছে অ্যালয়ের পরিমাণ বেশি থাকবে লো অ্যালয় হচ্ছে অ্যালয়ের পরিমাণ কম থাকবে এই অ্যালয়ের পরিমাণ বেশি মিনস নট কার্বন অ্যালয়ের পরিমাণ বেশি মিনস সিলিকন ম্যাঙ্গানিজ এই টাইপের জিনিসপত্র যেগুলো আছে সেগুলো বেশি থাকবে লো অ্যালয় হচ্ছে ওখানে কম থাকবে প্লেন কার্বন স্টিল মানে ওখানে আমার অ্যালয়িং এলিমেন্টস কম থাকবে এবং কার্বন এলিমেন্ট বেশি থাকবে সো প্লেন কার্বন স্টিলের মধ্যেও লো কার্বন মিডিয়াম কার্বন হাই কার্বন অ্যান্ড ভেরি হাই কার্বন এই চারটা রিজনে ভাগ করা যায় ওকে সো প্লেন কার্বন স্টিল দিয়ে শুরু করি এটা বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য তো ফার্স্ট হচ্ছে লো কার্বন লো কার্বনে কি হচ্ছে লো কার্বনে আমার 0.3% কার্বন বা এর কমে কার্বন থাকে সো এটা কি হয় এটা কি হয় মেশিন এন্ড ওয়েল্ড নাইসলি ওয়েল্ডিং করতে সুবিধা হয় মেশিনিং করতে সুবিধা হয় এবং মোর ডাকটাইল ওকে সো কার্বন কন্টেন্ট কম থাকলে ডাকটাইল হয় কিন্তু হার্ডনেস যদি লাগে সেক্ষেত্রে কিন্তু আবার লো কার্বন স্টিল ইউজ করা যাবে না মিডিয়াম মিডিয়াম কার্বনটা কি হচ্ছে 0.3 থেকে 0.45 এর মধ্যে থাকবে সেটা কি হবে এটার মধ্যে হার্ডনেস বাড়বে সো আমার আমার কার্বন কন্টেন্ট বাড়ছে আমার হার্ডনেস বাড়ছে কিন্তু আবার ইলংগেশন কমে যাচ্ছে ওকে সো হার্ডনেস এন্ড টেনসাইল স্ট্রেন্থ বাড়ছে বাট ইলংগেশন বা ডাকটিলিটি কমে যাচ্ছে ওকে অ্যান্ড ইটস মোর ডিফিকাল্ট মেশিনিং ওকে হাই কার্বন 0.45 থেকে 0.75 কার্বন স্টিলস ক্যান বি চ্যালেঞ্জড টু ওয়েল্ড এর ওয়েল্ড করতে অনেক সমস্যা প্রি হিটিং পোস্ট হিটিং অ্যান্ড সামটাইমস ইভেন হিটিং ডিউরিং ওয়েল্ডিং বিকাম নেসেসারি টু প্রোডিউস অ্যাকসেপ্টেবল ওয়েল্ডস অ্যান্ড টু কন্ট্রোল দ্য মেকানিক্যাল প্রপার্টিস অফ দ্য স্টিল আফটার দ্য ওয়েল্ড ওকে সো হাই কার্বনের ক্ষেত্রে ওয়েল্ডিং করা অনেক প্রবলেমেটিক সো এটাকে আগে টেম্পারেচার রাইজ করে দেন এটাকে ওয়েল্ড করতে হয় ভেরি হাই হচ্ছে 1.5 এর উপরে থাকবে এইগুলোকে ভেরি হাই কার্বন স্টিল বলা হয় এবং মেটাল কাটিং টুল ট্রাক স্প্রিং এইসব টাইপের যেগুলো বেশি ভারী ভারী কাজ করে সেগুলোর ক্ষেত্রে এই ভেরি হাই কার্বন স্টিল ইউজ করা হচ্ছে ওকে সো দে রিকোয়ার হিট ট্রিটিং বিফোর ডিউরিং অ্যান্ড আফটার ওয়েল্ডিং টু মেনটেন দেয়ার মেকানিক্যাল প্রপার্টিস ওকে সো অ্যাকচুয়ালি এই স্টিলের মধ্যে যখন কার্বন থাকে এটা অনেকটা একটা মানুষের মধ্যে এখন এগুলো কিন্তু মনে রাখতে গিয়ে অনেক সময় অনেক রকমের কি বলবো অনেক রকমের কনফিউজিং একটা ইয়ে তৈরি হয়ে যায় যে কিভাবে মনে রাখবো এখান থেকে হার্ডনেস বাড়লে পরে আবার এখান থেকে এটা কমে যায় আবার এটা কমলে পরে এটা বেড়ে যায় এটা রাখাটা খুব মুশকিল মনে রাখা একটা ছোট্ট ইজি ওয়ে আছে ওটা মনে রাখার সেটা হচ্ছে মানুষের মধ্যে ইগো থাকে না ইগো আর ইউ উইথ মি তুমি কি শুনতে পাচ্ছ আচ্ছা মানুষের মধ্যে ইগো থাকা আর হচ্ছে এই কার্বন থাকা স্টিলের মধ্যে অলমোস্ট প্রায় একই রকম যখন তোমার মধ্যে ইগো কম থাকবে তখন কি হবে তুমি ফ্লেক্সিবল হবা সব বিষয়ে অ্যাডাপটিভ হবা
তাই না? তোমাকে খুব ইজিলি কাজ করানো যাবে তোমাকে দিয়ে। সো লো ইগো মানে হচ্ছে লো কার্বন। লো কার্বন স্টিলের মধ্যে কি হবে, এইসব মানুষরা কি হয়, এইসব মানুষের তত বেশি হার্ড হয় না, মানুষের প্রতি খুব সফট, নরম প্রকৃতির মানুষ হয়। তো স্টিলটা অনেকটা নরম প্রকৃতির, তাহলে তোমাকে কি হচ্ছে, তুমি ফ্লেক্সিবল অ্যাডাপটিভ, মানে তোমাকে টেনে লম্বা করা যাবে। তো কম কার্বন আছে, স্টিলটাকে টেনে লম্বা করা যাবে, মানে ডাকটাইল। ডাকটাইল হলে আবার এইসব মানুষ নরম প্রকৃতির হয়, হার্ডনেস কম, তাহলে তোমার কার্বনও কম, সো স্টিলও হার্ডনেস কম। তো যত তোমার কার্বন বাড়বে, মানুষের মধ্যে যত ইগো বাড়ে, তাকে দিয়ে কাজ করাতে তত মুশকিল হয়, তাই না? সো ইনক্রিজ কার্বন মানে ইগো বেড়ে গেছে, তাই কি হয়ে গেছে, তাই তোমার অ্যাডাপটিভনেস কমে গেছে, তোমার ডাকটিলিটি কমে গেছে, কিন্তু তোমার ওই যে হার্ডনেস বেড়ে গেছে, হার্ডনেস আর স্ট্রেংথ বেড়ে গেছে, খুব কঠিন কাজ করানো যায় না, মেশিনিং করা তো প্রায় ইম্পসিবল ব্যাপার। ওকে, আবার হাইয়ে যখন যাব, হাইয়ে কি হচ্ছে, আরো বেড়ে গেছে, আরো প্রবলেম শুরু হয়ে গেছে, হাই ইগো, ইগোস্টিক লোক, কথায় কথায় খুব ধরে কাজ করতে চায় না। তো কি করতে হয়, তাকে কাজ করানোর আগেও তাকে বুঝাই নিতে হয়, কাজ করার পরেও তাকে বুঝাই নিতে হয়, ভাই মাইন্ড করেন না। তো এটাও ক্ষেত্রে স্টিলের ক্ষেত্রেও তাই, কি হচ্ছে, প্রি হিটিং করতে হবে, আবার পোস্ট হিটিং করতে হবে, এই হিটিং করে করে তাকে ওয়েল্ড করতে হবে, হিটিং করে করে তাকে কাজ করতে হবে। আর সুপার হাই মানে অনেক বেশি, ভাই এটাকে টাচই করা যাচ্ছে না, তাকে ওই যে প্রি হিটিং ও করতে হবে, ডিউরিং ডিউরিং হিটিং ডিউরিং ওয়ার্কের সময় হিট করতে হবে, আবার তার পরেও করতে হবে, মানে সব সময় তাকে তেলের উপর রাখতে হবে। বুঝতে পেরেছো? সো কার্বন কন্টেন্ট যত বাড়ে, আমার হার্ডনেস তত বাড়ে, আমার টাফনেস বাড়ে, কিন্তু আমার ডাকটিলিটি কমতে থাকে, আমার ইলঙ্গেশন যেই প্রপার্টিটা সেটাও কমতে থাকে। ওকে, এবার আসো অ্যালয় স্টিল। অ্যালয় স্টিল মিন্স আদার দেন কার্বন, আমার আরো অন্যান্য যে সকল ইম্পিউরিটিস গুলো ছিল সেগুলোকেও কন্ট্রোল করে বিভিন্ন টাইপের ইয়ে ফর্ম দিতে হবে। ওকে, সো ওয়েন দিস স্টিলস আর ডিজাইন্ড ফর ওয়েল্ডেড অ্যাপ্লিকেশন, দ্য কার্বন কন্টেন্ট ইজ ইউজুয়ালি বিলো 0.25% এন্ড অফেন ইট ইজ বিলো 0.15%। সো এই লো অ্যালয় স্টিলস এর মধ্যে কি কি থাকে, ওয়ান ইজ ক্রোমিয়াম, নিকেল, মলিবডেনাম, ম্যাঙ্গানিজ এন্ড সিলিকা। এগুলো কি করে, দিস অ্যাকচুয়ালি অ্যাড স্ট্রেংথ অ্যান্ড ইনক্রিজ টাফনেস। ওকে, সো অনেক সময় আছে, সব সময় এই কার্বন দিয়ে টাফনেস বা হার্ডনেস বাড়ানো হচ্ছে, তো অনেক সময় শুধু ইম্পিউরিটিস কন্ট্রোল করে এই হার্ডনেস টাফনেস এর উপরে কাজ করা যায়। যেমনটা আমরা সারফেস হার্ডেনিং এ করলাম না, কার্বন নাইট্রেডিং, নাইট্রেডিং সায়ানাইডিং কি করলাম, আমরা নাইট্রোজেন অ্যাড করে কিন্তু আমরা টাফ হার্ডনেস বাড়ালাম। সো অনেক সময় এই সকল এই অ্যালয়িং এলিমেন্ট গুলো, এই এলিমেন্ট গুলোকে কন্ট্রোল করে বা অ্যাড করে আমার হার্ডনেস এবং টাফনেস কে ইনক্রিজ করা পসিবল। সো হাই অ্যালয় স্টিল এর মধ্যে কি হবে, হাই অ্যালয় স্টিল মিন্স সবসময় স্টেনলেস স্টিল, যেটা আমরা বেশি ইউজ করি, এখানের মধ্যে আমার কার্বন কন্টেন্টের চেয়েও বেশি অ্যালয় থাকে, অ্যালয়িং এলিমেন্ট থাকে। স্টেনলেস স্টিলের ক্ষেত্রে কি থাকে, সেটা হচ্ছে 12% এর কাছাকাছি প্রায় ক্রোমিয়াম থাকবে, এবং নিকেলের পরিমাণটা অনেক বেশি থাকবে স্টেনলেস স্টিলের ক্ষেত্রে। এটা আমরা পরবর্তীতে আবার ডিসকাশন করব বড় করে। সো ফার্স্ট যে প্রসেসটা আমরা দেখব ফর প্রোডাক্ট প্রোডিউসিং স্টিল ইজ বেসিমার প্রসেস। ওকে, বেসিমার প্রসেসটা কি, বেসিমার প্রসেস হচ্ছে বেসিমার কনভার্টার বা ফার্নেসের শেপটা অনেকটা এগ টাইপ একটা শেপ। এই যে বেসিমার কনভার্টার যেটা আছে সেটা শেপটা অনেকটা এরকম হয়। ওকে, তো এখানে হচ্ছে আমার বার্ন করার জন্য মানে হিট করতে হবে, এখানে হচ্ছে আমি আমার আয়রনের যত স্ক্র্যাপ আছে, আয়রনের যত স্ক্র্যাপ আছে
সব এখানে আমি দিয়ে রাখবো দেন আমি নিচে থেকে হিট দেব হিট দেওয়ার পরে এটাকে আমি কি হবে হিট দেওয়ার পরে আমার যে ইমপিউরিটিস আসবে সেই ইমপিউরিটিস গুলো সরিয়ে ফেলে বের করে দিয়ে আমি এটাকে এখান থেকে মোল্টেন যে আয়রনটা আছে সেই আয়রনটা কালেক্ট করব সো এই বেসিমার কনভার্টারে আমার যে আর বেসিমার ফার্নেসে আমার যে এটা করা হচ্ছে সেটাকে আমরা বলছি বেসিমার প্রসেস সো দ্য প্রিন্সিপাল ইনভলভ ইজ দ্যাট অক্সিডেশন অফ ইম্পিউরিটিস ইন দ্য আয়রন বাই দ্য অক্সিজেন অফ এয়ার দ্যাট ইজ ব্লোন থ্রু দ্য মোল্টেন আয়রন সো মোল্টেন আয়রনের মধ্যে দিয়ে আমি অক্সিজেনটাকে পাস করবো সো দ্যাট অক্সিডেশন হ্যাপেন্স অ্যান্ড it actually takes away the impurities. The heat of oxidation raises the temperature of the mass and keeps it in molten during operation. Okay, the process is carried on a large container called Bessemer converter, which is made of steel. It acts steel there and has a lining of silica and clay or dolomite. So, a charpashe ekta layer thake, sheta layer take bola hocche. It is made of সিলিকা আর ডলোমাইট ওকে এটা কি করে এটা ভিতরে যে হিটটা আছে সেই হিটটাকে বাইরে আসতে দেয় ওকে ঠান্ডা হতে সময় যাতে কুইকলি এটা ঠান্ডা হওয়া হয়ে যায় এই জন্য একটা লাইনিং দিয়ে আছে ইনসুলেটিং ইনসুলেট করে রেখেছে যার কারণে এটা হচ্ছে টেম্পারেচারটা ধরে রাখতে পারে দি কনভার্টার ইজ এগ শেপড Its narrow upper end, it has an opening through which the iron to be treated is introduced and finished product is poured out. So, that means that the upper end is a narrow end. So, we have to use iron আবার ওই এন্ড থেকে এটাকে বের করে ওই এন্ড থেকে এটাকে বের করে আমি আবার ল্যাডারে নিব ওকে দ্য ওয়াইড এন্ড অর দ্য বটম হ্যাজ নাম্বার অফ পারফোরেশনস অর টায়ার্স থ্রু উইচ দ্য এয়ার ইজ ফোর্সড আপওয়ার্ড ইনটু দ্য কনভার্টার ডিউরিং অপারেশন নাম্বার অফ পারফোরেশনস এজ পারফোরেশনস আছে ওকে সো এখান থেকে এই উপরের দিকে এয়ারটা পাস করা হয় দ্য কন্টেনার ইজ সেট অন পিভটস সো ইট ক্যান বি টিল্টেড অ্যাট এনি অ্যাঙ্গেল টু রিসিভ দ্য চার্জ টার্ন আপরাইট ডিউরিং দ্য ব্লো অ্যান্ড ইনক্লাইন্ড ফর পোরিং দ্য মোল্ডেন স্টিল আফটার দ্য অপারেশন ইজ কমপ্লিট সো এটা এমন একটা ইয়ের উপরে রাখা হয় যাতে করে এটাকে বাঁকা করে এই টিল্ট করা যায় টিল্ট করব টিল্ট করে আমি এটাকে কি করব টিল্ট করে আমি এটাকে মোল্টেন পোর্শনটা মেল্ট ডাউন হয়ে যাওয়ার পরে এটাকে পোর করতে পারি অথবা ইয়ে দেওয়ার সময় আয়রনের যে র ম্যাটেরিয়াল আছে সেগুলো দেওয়ার সময় টিল্ট করতে পারি আবার এটাকে আপওয়ার্ড রেখে নিয়ে হিট আপ করার সময় আপওয়ার্ড রেখে আপওয়ার্ড রাখতে পারি সো এমন একটা পিভটের মধ্যে জিনিসটা থাকে যাতে করে অ্যাঙ্গেলে এটাকে ঘোরানো যায় আবার এটাকে সোজা উপরের দিকে মুখ করে রাখাও যায় ওকে অ্যাজ দ্য এয়ার পাসেস আপওয়ার্ড থ্রু দ্য মোল্টেন পিগ আয়রন ইম্পিউরিটিস সাচ অ্যাজ সিলিকন ম্যাগনেসিয়াম কার্বন ইউনাইট উইথ অক্সিজেন ইন দ্য এয়ার ফ্রম অক্সাইডস দ্য কার্বন মনোক্সাইড বার্নস অফ উইথ দ্য ব্লু ফ্লেম অ্যান্ড আদার ইম্পিউরিটিস ফ্রম স্ল্যাগ মানে আমার যে কার্বন মনোক্সাইড হয় সেটা পুড়ে যায় এবং যে আদার ইম্পিউরিটিস আছে সেটা অক্সিজেনের সাথে মিশে স্ল্যাগ তৈরি করে Dolomite is used as the converter lining when the phosphorus content is high. The process is then called basic Bessemer. The silica and clay lining is used in acid Bessemer in which phosphorus is not removed. So if the phosphorus থাকে সেই ক্ষেত্রে যেই যেই বেসিমারের মধ্যে আমার ডলোমাইটের লাইনিং থাকে সেটার ক্ষেত্রে আমি ফসফরাসটা সরাই ফেলতে পারবো আর যদি ফসফরাসটা আলাদা করে না সরে তখন আমার ক্লে অ্যান্ড সিলিকা লাইনিং
বেশি মানের মধ্যে সেটাকে অ্যাসিড বেশি মান বলা হয় সেখানে থাকতে পারে ইন অর্ডার টু প্রোভাইড দ্য এলিমেন্টস নেসেসারি টু গিভ দ্য সেল দ্য ডিজায়ার্ড প্রপার্টিস আদার সাবস্টেন্স ইজ ইউজুয়ালি অ্যাডেড টু মোল্ডেন মেটাল আফটার দ্য অক্সিডেশন ইজ কমপ্লিটেড The converter is then emptied into ladles from which the steel is poured into molds and the slag is left behind. So, basic jeta hoche je amar etar sathe alada ekta desired properties mane amar je iron ta nilam ami iron er moddhe theke ami actually je impurities gulo ache sei impurities ami oxygen er madhye oxidation kore shoriye fellam সরিয়ে ফেলার পর আমি কিন্তু পিওর আয়রনের একটা মেল মোল্টেন একটা আয়রন পেলাম এখন এটার মধ্যে আমি এই আয়রনটা দিয়ে কি করব কার্বন কন্টেন্ট বাড়াবো নাকি অ্যালয়িং করব সেটার জন্য প্রয়োজন অনুযায়ী একটা আদার অ্যালয় এটার মধ্যে ইনসার্ট করা হয় সো দ্যাট ক্যান মিক্স আপ অ্যান্ড গিভ আস দি ডিজায়ার্ড আয়রন অ্যালয় ওকে সো তারপর কি করা হয় তারপরে হচ্ছে কনভার্টার থেকে কনভার্টারটাকে টিল্ট করা হয় টিল্ট করে ল্যাডেল ল্যাডেল হচ্ছে যে বালতির মতো একটা জিনিস এই ল্যাডেলের মধ্যে আমার এটাকে এই মোল্টেন আয়রনটাকে ঢালা হয় দেন ওই ল্যাডেলে করে ক্যারি করে এটাকে যে ডাই আছে বা যে শেপটা দিতে চাই আমি আয়রনকে সেই শেপটা দিয়ে সেইটার মধ্যে আমার ঢালা হয় যাতে করে ওই শেপটা পাওয়া যায় ওকে আর নিচে যেটা থাকে জমে থাকে সেটা হচ্ছে স্ল্যাগ দ্যাট ইজ যে আদার যে ইম্পিউরিটিস ছিল সেই ইম্পিউরিটিস গুলো নিচে জমতে থাকে এবং সেটাকে তখন সরিয়ে ফেলা হয় পরবর্তীতে দি হোল প্রসেস ইজ কমপ্লিটেড ইন 15 টু 20 মিনিটস ওকে সো আমার যদি এটা বলি পারফোরেশনস বা এগুলোকে টায়ার বলা হচ্ছে এখান থেকে আমার এয়ারটা দেওয়া হয় এবং এয়ারটা এই পারফোরেশন থেকে উপরে যায় এবং এই পুরো এই জিনিসটাকে হিট করা হয় হিট করার পরে হিট পুরো জিনিসটা যখন হিট হয় তখন এটাকে মোল্টেন পোর্শনটাকে বের করার জন্য এটাকে টিল্ট করা হয় একটা টিল্ট করে জিনিসটাকে নিয়ে যায় ওকে সো দ্য নেক্সট ইজ ওপেন হার্ট প্রসেস ফার্নেস উই উইল কভার দিস পার্ট ফ্রম টুমরো এখন পর্যন্ত এই এই চ্যাপ্টারে কোনো কোশ্চেন আছে কিনা বলো ইজ দেয়ার এনি কোশ্চেন নো স্যার সো যে টিল্টিং এর যে কথাগুলো বলছিলাম অনেকটা এরকম ছোট একটা ভিডিও আছে ভিডিও দেখলে হবে ওকে সো সি ইউ ইন দ্য নেক্সট ক্লাস আই স্টিলের যে আমাদের যে প্রোডাকশন মেথড গুলো সেগুলো আমরা এখন কভার করছি এরপরে আরেকটা চ্যাপ্টার আছে সেটা হচ্ছে এই প্লেন কার্বন এন্ড অ্যালয় স্টিল এটা কিভাবে করা হয় সেটা আমরা দেখবো দেখলে আমাদের মোটামুটি যা সিলেবাস ছিল সেই সিলেবাস কভার্ড হয়ে যাবে এরপর আরেকটা আছে বিয়ারিং ম্যাটেরিয়াল ওইটা মনে হয় পড়ানোর সময় পাবো না বা পড়ালেও কোশ্চেন যেহেতু কোশ্চেনের সংখ্যা কমে গেছে ওটা কোশ্চেনও দিতে পারবো না তো বিয়ারিং ম্যাটেরিয়ালটা হাতে থাকলো যদি সময় পাওয়া যায় তাহলে একটুখানি দেখানো হবে otherwise bearing material টা আমরা এবার একটু skip করবো